আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, এইমাত্র মাওনা চৌরাস্তা থেকে ফুলবাড়িয়ার বাইপাস রুটে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। যে গাড়ির নাম্বারটি হলো ঢাকা মেট্রো ড 143339 143339 ঢাকা মেট্রো ঢ। গাড়িতে চিনি ভরা, গাড়ির খাদ্য ভরা, দুঃখিত খাদ্য ভরা। গাড়ির হেল্পার এবং ড্রাইভার, হেল্পারে সুস্থ আছে, ড্রাইভারটা একটু অ্যাক্সিডেন্ট গুরুতর। যদি এই গাড়ির হিতাকাঙ্ক্ষী লোক আমার এই ভিডিওটি পান তাহলে সরাসরি মাওনা চৌরাস্তা আল হারাম মেডিকেলে যোগাযোগ করবেন। এখানে উপস্থিত জনগণ, আমি রানিং পথে যাইতেছিলাম, এইমাত্র অ্যাক্সিডেন্টটা হলো। সম্মানিত সুধী, আমার এই ভিডিওটা একটু শেয়ার করেন, আমি গাড়িটা দেখাচ্ছি, একটু ভিডিওটা শেয়ার করেন সবাই, যাতে করে এই লোকের যারা অ্যাক্সিডেন্ট করছে তাদের আপনজন যাতে খুঁজে পায়, আপনজন যাতে দ্রুত আসতে পারে। কেউ আছে গাড়ির ভিতরে? আরো কেউ আছে ভাই? গাড়ির ভিতরে আরো কেউ আছে? একটি গাড়ি 70 সম্ভবত 709 মডেল, গাড়িতে খাদ্য ভরা ছিল।